এই ভিডিওতে আমরা কল্পনার এক দুর্দান্ত সফরে আসছি। কল্পনা করো, পৃথিবী যদি শুধুই স্থলভূমি হতো, অথবা সম্পূর্ণভাবে জলাগুণ। চলো শুরু করা যাক শুধু স্থলভূমির পৃথিবী দিয়ে। ভাবো তো, কোনো সমুদ্র নেই, শুধুই স্থলভূমির বিস্তৃত অঞ্চল। মরুভূমিগুলোই প্রধানতা পাবে। এখানে সেখানে স্বল্প পরিমাণ মিষ্টি পানির উৎস থাকবে। এই বিরল জলাশয়গুলোকে ঘিরে শহরগুলো গড়ে উঠবে। এর ফলে সম্পদের জন্য তীব্র প্রতিযোগিতা তৈরি হবে। কৃষিকাজ হবে বেশ কঠিন, সীমিত পানি এবং অনিশ্চিত আবহাওয়ার কারণে। সাহারা মরুভূমির কথা ভাবো, কেবল এবার তা বিশ্বব্যাপী। প্রাণীরা তারা এই কঠোর পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবে, না হলে বংশ হয়ে যাবে। গাছপালা এবং বনভূমি বেঁচে থাকার জন্য লড়াই করবে। কল্পনা করো, আমাজন রেইন ফরেস্ট কমে গিয়ে হয়ে গেছে একটি ছোট্ট সাভানা। আমাদের পুরো বাস্তুতন্ত্র নাটকীয়ভাবে ভিন্ন হয়ে যাবে। যোগাযোগ ব্যবস্থাও বদলে যাবে। কোনো জাহাজ নেই, কোনো নৌবাহিনী নেই, শুধুই স্থলভাগকে অতিক্রম করে চলেছে অসংখ্য রাস্তা এবং রেলপথ। এবার চলো গল্পটা উল্টে দেই। পৃথিবী যদি একটি বিশাল সমুদ্র হতো, তাহলে কি হতো? এবার কল্পনা করো, কোনো মহাদেশ নেই, কোনো দ্বীপ নেই। মানব সভ্যতা সমুদ্র কেন্দ্রিক হয়ে উঠবে। আমরা ভাসমান বড় বড় শহরে অথবা পানির নিচে বসবাস করব। ওয়াটার ওর সিনেমার কথা ভাবো, কিন্তু এবার বাস্তবে আমাদের খাদ্যাভ্যাস বেশিরভাগই সামুদ্রিক খাবার। কৃষিকাজে জায়গা নেবে জলজ কৃষি, শৈবাল চাষ এবং মাছ চাষ। পানির নিচের জীববৈচিত্র্য হবে অবিশ্বাস্য। প্রবাল প্রাচীরগুলো বৃদ্ধি পাবে, সামুদ্রিক জীবন সমৃদ্ধ হবে। কিন্তু জলগুলো হবে আমাদের সবচেয়ে বড় শত্রু। জলগুলোকে ভেঙে দেওয়ার মতো কোনো স্থলভাগ না থাকায় হারিকেন এবং টাইফুন আরো বেশি হিংসাত্মক হয়ে উঠবে। কল্পনা করো আমাদের সংস্কৃতির কথা। আমাদের পুরাণ এবং কিংবদন্তিগুলো সমুদ্রকে কেন্দ্র করেই আবর্তিত হবে। আমরা সমুদ্রকে উদ্যাপন করব, এর গভীরতাও পাবো এবং এর রহস্যগুলো অনুসন্ধান করব। উভয় পরিস্থিতিতে আমরা হে পৃথিবীকে জানি, তার থেকে এগুলো হবে এক বিশাল পরিবর্তন। এটি একটি উচ্চিন্তার পরীক্ষা, তবে এটি আমাদের নীল এবং সবুজ পৃথিবী আসলে কতটা অনন্য তা দেখিয়ে দেয়। তাহলে তোমাদের কি মনে হয়, স্থলভাগ নাকি জলভাগ? নিচের মন্তব্যের ঘরে তোমাদের মতামত জানাও। তোমরা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকো, তাহলে লাইক করো এবং আরো বেশি দুঃসাহসিক অনুসন্ধানের জন্য সাবস্ক্রাইব করো। পরবর্তী সময় পর্যন্ত স্বপ্ন দেখতে থাকো।